আজ আমি আপনাদের নিমকি বানিয়ে দেখাবো। চলুন শুরু করছি। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। এতে আমি কালো জিরে দেব, নুন দিয়ে দেব, চিনি দিয়ে দেব। এই সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এতে সাদা তেল দিয়ে দেব। সমস্ত উপকরণ আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দেখতে হবে যে মেশানোটা ঠিকঠাক হয়েছে কিনা। তার জন্যে কিছুটা ময়দা নিয়ে এরকম ডালা পাকিয়ে দেখতে হবে। যদি ডালা পাকানো থাকে তাহলে বুঝতে হবে হ্যাঁ এটা ময়দাটা ঠিক মতো দেওয়া হয়েছে। একটু চাপ দিলেই ভেঙে যাবে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা আমি মেখে নেব। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। ময়দাটা আমি খুব নরমও করিনি আর খুব শক্তও করিনি, ঠিক এই রকমভাবে ময়দাটা মেখে নিয়েছি। এবার আমি একটা ভিজে টাওয়াল দিয়ে ময়দাটাকে ঢেকে রাখবো। 20 মিনিট মতো আমি ঢেকে রাখবো। কুড়ি মিনিট হয়ে গেছে। আমি ময়দাটা আর একটু ভালো করে মেখে নেব। এইরকম সাইজের আমি লেচি কেটে নেব, রুটির থেকে একটু বড়। বাকি অংশটা আমি আবার ভিজে টাওয়াল দিয়ে চাপা দিয়ে রেখে দেব। এবার আমি এটা বেলে নেব। আমি এতে কোনো তেল বা ময়দা কিচ্ছু দেব না। ঠিক এইরকম পাতলা করে আমি এটাকে বেলে নেব। এবার একটা কাটারের সাহায্যে নিমকি শেপ দিয়ে আমি কেটে নেব। আস্তে আস্তে আমি এগুলো সব তুলে নেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি এগুলো ছেড়ে দেব। নিমকিগুলো কত সুন্দর ফুলেছে দেখুন। এবার আমি এটা তুলে নেব। আমার এই নিমকি রেসিপিটা কেমন লাগলো
প্লিজ আপনারা বাড়িতে একদিন বানিয়ে দেখবেন আর অবশ্যই আমাকে জানাবেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।